হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য রাজি কিউ সিলিং ফ্যান নিয়ে আসলাম, 4 পাকা অ্যান্ড 5 পাকা। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ফ্যান হচ্ছে আপনার রাজিকিউ সিলিং ফ্যান, অ্যালুমিনিয়াম পাকা, 100% কপার মোটর। 100% কপারের মধ্যে পেয়ে যাবেন আপনি পাক পাঞ্জাব অ্যান্ড পাক পারওয়াজ। আমি দুইটা কোম্পানির ফ্যান নিয়ে আসলাম পাকিস্তানি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার পাক পারওয়াজ। এটা পাক পারওয়াজ মধ্যে এটা হচ্ছে কালার হয়েছে আপনার তিনটা কালার মধ্যে পেয়ে যাবেন। আপনার মডেলটা দেখেন, খুবই চমৎকার একটা ফ্যান। দেখেন দেখেন গোল্ডেন কাজ করা, দেখেন সাইড দিয়ে আপনার গোল্ডেন কাজ করার জন্য এতটা সুন্দর যখন ফ্যানটা লাগাবেন। এটা হচ্ছে 4 পাকার মধ্যে পাক পারওয়াজ। মডেল নাম্বার হচ্ছে ফরচুন। দেখেন ফরচুন। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে ইম্পেরিয়াল। পাক পাঞ্জাবের মধ্যে দেখেন পুরো গোল্ডেন কাজ করা, দেখেন ভিউয়ার্স পুরো সাইড দিয়ে গোল্ডেন কাজ করা। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে আপনার ইম্পেরিয়াল। আর এটা হচ্ছে সবচেয়ে মানে কি বলবো, রাজিকিউ 5 পাকা। 5 পাকার মধ্যে বিগ বড় মোটর। এই যে দেখেন গোল্ডেনের যে কাজ করাটা থাকে, এই যে গোল্ডেনের কাজ করা, এটা হচ্ছে 5 পাকা পাক পাঞ্জাবের 5 পাকা সিলিং ফ্যান। পুরো এতটা দেখতে সুন্দর, দেখেন বিয়স খুবই চমৎকার একটা ফ্যান। আর এটা হচ্ছে আপনার ফরচুন মডেল, যে ব্ল্যাকে আমরা যে বলেছিলাম যে 3টা কালার, এই 3টা কালারের মধ্যে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালার। দেখেন গোল্ডেনের কাজটা খুবই চমৎকার একটা গোল্ডেনের কাজ। দেখেন মানে সাইড দিয়ে প্রত্যেকটা গোল্ডেনের কাজ করা আছে। দেখেন বিয়স চমৎকার একটা ফ্যান। এটা মডেল নাম্বার হচ্ছে ফরচুন। এটা হচ্ছে আপনার রিগেল প্লাস। এটা হচ্ছে রিগেল প্লাস 2022-এর মধ্যে রিগেল প্লাসটা আসছে একটু কমের মধ্যে, কিন্তু ফ্যানের বাতাস অনেক ভালো। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে কাজ করা, দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার একটা ফ্যান। এই যে দেখেন 5 পাকা, মডেল নাম্বার হচ্ছে স্টম। 5 পাকার মধ্যে 2টা কালার আছে, একটা গোল্ডেন কালার, একটা অফ হোয়াইট কালার। পাকার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ফ্যান। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে, এটা হচ্ছে আপনার সবচেয়ে কমের মধ্যে এনার্জি সেভিং 100% কপার মোটর। এটা পেয়ে যাবেন, মডেল নাম্বার হচ্ছে ফরচুন বলটা পেয়ে যাবেন আপনি মাত্র 7500 টাকা। 7500 টাকার মধ্যে আপনি ফরচুন মডেল পাওয়া যাবেন 3টা কালার, গোল্ডেন কালার, অফ হোয়াইট কালার, ব্ল্যাক কালার। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার ইম্পেরিয়ালের মধ্যে গোল্ডেনের কাজ করা, প্রত্যেকটাতে গোল্ডেনের কাজ করা রাজিকিউ ভাব লাগবে আপনার সিলিং ফ্যান। এই যে দেখেন খুবই চমৎকার একটা ফ্যান, গোল্ডেনের কাজ করা, সাইড দিয়ে গোল্ডেন কাজ করা, ডাবল বেয়ারিংয়ের মোটর পেয়ে যাবেন মাত্র 8500 টাকা। এইটা হচ্ছে বিগ বড় মোটরের ফ্যান, পাকা স্টম। রাজিকিউ যে জিনিসটা আপনার লাগবে সেটা গোল্ডেনের মধ্যে 4 পাকার মধ্যে আপনার অনেক কিছু আছে। আপনার গোল্ডেনের মধ্যে যেমন এটাও 4 পাকা, এটা হচ্ছে 5 পাকার মধ্যে ডাবল বেয়ারিংয়ের মোটর, 365 RPM এর ফ্যান। 365 RPM এর ফ্যানের মধ্যে আপনি পেয়ে যাবেন, মডেল নাম্বার হচ্ছে স্টম। এটার বর্তমানে প্রাইস পড়বে 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা আপনি। এটা হচ্ছে ডাবল বেয়ারিংয়ের মোটর। আর এটা হচ্ছে আপনার ফরচুন মডেল, এটার দাম পেয়ে যাবেন মাত্র 7,500 টাকা। 7,500 টাকার মধ্যে দেখেন এটা এনার্জি সেভিং ফ্যানটা আপনি দেখেন খুবই চমৎকার একটা ফ্যান। এই যে দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে আপনি রিগেল প্লাস। এটার দামটা মাত্র খুবই কম দামের মধ্যে দিয়ে দিচ্ছি, মাত্র 7,000 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনার রিগেল প্লাস। এই যে দেখেন এটার গোল্ডেনের সাইড করা কাজ নেই, সেই জন্য আপনার পেয়ে যাবেন মাত্র 7,000 টাকা। যে 5 পাকার মধ্যে যেটা বললাম যে গোল্ডেন কালার অ্যান্ড অফ হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার ডাবল বেয়ারিংয়ের মোটর। দেখেন স্মার্টটা কতটা মোটা, দেখেন ভিউয়ার্স এই যে দেখেন কতটা স্মুথ। এটা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন স্টপ মডেল। তারপর হচ্ছে রিগেল প্লাসটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনার 7,000 টাকা। ফরচুন মডেলটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনার 7,500 টাকা। ইম্পেরিয়াল মডেলটা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। ডাবল বেয়ারিংয়ের মোটর হচ্ছে ইম্পেরিয়াল। তারপর হচ্ছে রিগেল প্লাসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটার সাথে কি পাবেন, এটার সাথে পেয়ে যাবেন আপনার অরিজিনালটা পাক পাঞ্জাবের রেগুলেটর। দেখেন
পাক পাঞ্জাবের রেগুলেটর পেয়ে যাবেন। এই যে দেখেন পাক পাঞ্জাব সুপার রেগুলেটর অরিজিনাল রেগুলেটর পেয়ে যাবেন। যেগুলো পাক পাঞ্জাবের ফ্যানগুলো সেগুলোতে প্রত্যেকটাতেই রেগুলেটর পাবেন। ফরচুন কোম্পানি মানে পাক পারওয়াজ যে কোম্পানিটা, এই যে পাক পারওয়াজ, এটা হচ্ছে আপনার রেগুলেটর ওরা দেয় না। আর এটার মধ্যে রেগুলেটর পাবেন, ইম্পিরিয়ালে পাবেন, স্টোমে পাবেন, তারপর হচ্ছে রিগেল প্লাসে পাবেন, এই যে পাক পাঞ্জাবের স্টোমে পাবেন। এটা 3টা কালার দেখেন বিয়স, খুবই চমৎকার একটা 100% অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে আপনার জং ধরবে না, মরচে পড়বে। 50 বছর আপনার জং ধরবে না। 50 বছর যদি পানির নিচে রাখেন আপনার পানির নিচে জং ধরবে না, মরচেও পড়বে না। আর আরেকটা জিনিস আপনাদেরকে কীভাবে অরিজিনালগুলো দেখবেন আমি সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি অরিজিনাল কীভাবে চিনবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে দেখেন মেড ইন পাকিস্তান, কোনো স্টিকার কিন্তু থাকবে না। যদি অরিজিনাল প্রোডাক্ট হয় অবশ্যই মেড ইন পাকিস্তান দেখে নেবেন। 2022 কিনা সেটাও দেখে নেবেন। 100% পিওর কিনা মানে 100% কপার কিনা সেটাও দেখেন। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের খোদাই করা, প্রত্যেকটা প্রোডাক্টে খোদাই করা লেখা আপনি দেখতে পাবেন। যদি অরিজিনাল হয় অবশ্যই 2022 অ্যান্ড মেড ইন পাকিস্তান 100% কপার, সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এই যে দেখেন মানে খুবই চমৎকার একটা ফ্যান দেখেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। এবার বলেন প্রাইস বললাম, সব কিছু বললাম, কিন্তু ওয়ারেন্টি কত বছর? যে জিনিসের 50 বছর আপনার পানির নিচে রাখলে জং দেবে না, এই যে ওয়ারেন্টিটা কত বছর হইতে পারে এবার সেটা বলেন আপনি। যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং, পাকিস্তানি ফ্যান যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিসিং দেবে আপনাকে 20 বছর। 20 বছর মধ্যে যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং আপনার করে দেবে পাকিস্তানি কোম্পানি। এই যে দেখেন প্রত্যেকটা কোম্পানির 20 বছর সার্ভিসিং ফ্রি। এই যে দেখেন প্রত্যেকটা কোম্পানি, পাক পারওয়াজ, পাক পাঞ্জাব, প্রত্যেকটা ফ্যান দেখেন খুবই চমৎকার একটা ফ্যান দেখেন ভিউয়ার্স। এই যে দেখেন খুবই চমৎকার একটা ফ্যান। আমি পাখাটা দেখবেন আপনার চাক্কু পাখা, এই চাক্কু পাখার কারণেই কিন্তু আপনার বাতাসটা স্মুথ ঠান্ডা বাতাস পাবেন। ফুল পাখাটা দেখেন আপনার অ্যালুমিনিয়াম পাখা। যখন আপনি দেখবেন মানে পাখার ডিয়াটা দেখেন ভিউয়ার্স, অফ হোয়াইটের মধ্যে কত সুন্দর ডিজাইনটা দেখেন, গোল্ডেন কাজ করা, সেক্ষেত্রে মানে রাজকীয় যেটা ভাব ওটা চলে আসবে। আর ব্ল্যাকের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার, প্রত্যেকটাতে গোল্ডেনের কাজ করা আছে। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা জায়গায় আপনার আমাদের প্রত্যেকটা জায়গায় খোদাই করা দেখে নেবেন। এই যে দেখেন পাক পাঞ্জাব সোফা প্রত্যেকটা জায়গায় আপনি খোদাই করে দেখা অবশ্যই দেখে নেবেন। এই যে ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা পাকা। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ফ্যান ইয়ার মধ্যে আপনি খোদাই করে লেখা পাবেন প্রত্যেকটা ফ্যান। আর আমাদের কাছে আপনি অনেক ইলেকট্রিক ফ্যান পাবেন, চার্জার ফ্যান থেকে শুরু করে অ্যালুমিনিয়াম থেকে শুরু করে ইন্ডাকশন কুকার থেকে শুরু করে সব কিছু পাবেন। এই যে দেখেন চার্জার ফ্যানগুলো আপনাদের পেয়ে যাবেন সবচেয়ে কম দামের মধ্যে ওরিয়ন ইলেকট্রনিক্সে। ওরিয়ন ইলেকট্রনিক্সে সবচেয়ে কম দামের মধ্যে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।